মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনি পুণ্যবান। ধর্ম, নৈতিকতা, সংস্কৃতি আর আত্মার বিশ্বাস সব মিলে মহাভারত। সিংহাসন, যুদ্ধ আর রক্তক্ষয়ের গল্প এ নয়। এ কাহিনী এক চিরন্তনী মায়ের আরতি আর স্নেহ পিপাসাতুর এক পুত্রের কাহিনী। রাজমাতা নয়, সেই নারী যে আত্মগ্লানি অনুশোচনায় দগ্ধ হয়েও স্নেহ ও বাৎসল্যকে ফল্গু ধারার মতো গোপনে বহন করে কাতর হয়। সেই অদর্শনকে দেখার জন্য এই সেই কাহিনী, যা এক মা ও পুত্রের নিভৃত অনুভূতির কথা। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুত পুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেবী দিবাকর আগে যা কস্তা চলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণীর মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত। তার মধ্যে বাক্যহীনা কেশও ভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার।
সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কিসি অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারই অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি উদ্দেশ্যে, তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপদ রঙ্গমাঝে পশিলেন সুত ধীরত, আনন্দ বিহল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারে ওগো বীর মনে আসিছিল, সেই আমি অর্জুন জননী। প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছে তোমারে নিতে, কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুল শীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে। দুতপনে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলে একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী। হ্যারো অন্ধকার ব্যাপিয়াছে দিক বেদিকে, লুপ্ত চারিধার সপ্তহীনা ভাগীরথী। গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলোয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। ওই অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী। তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার। এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়। জননী গুণ্ঠন খোলো, দেখি তব মুখ। অমনি মিলায়ে মূর্তি তিসার্থ উৎসুক, স্বপ্নের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপ আলো। এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্ব খুরে খর শব্দ উঠিছে বাজিয়া।
কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতো, চলে যাব, কিছু শোধাবো না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধবেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো? ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে, পাণ্ডুর বালুকা তটে। হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আরবার আমি পুত্র তব। পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞা স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই শিশুকাল হতে টানিছে দোহারে নৃগুর অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে? বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে? হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধার, খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারে তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে দগ্ধ করি করেছি আরতি বিশ্ব দেবতা। আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফোটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতা, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে চালু করো, পাপ দগ্ধ মনে করে কুরুক নির্মল। মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর। তোরে রব বক্ষে তুলি শেষুক আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে, সুত পুত্র রহ তুমি রাজার সন্তান। দূর করে দিয়া বৎস সর্ব অপমান, ইসু চলি যেথা আছে তবু পঞ্চভ্রাতা। মাতো সুত পুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিলহ হিবৎস উদ্ধার, দুলাবেনি ধবল বেজন যুধিষ্ঠির। ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন
গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফেরালো মাতৃস্নেহ পাস, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়া দেওয়া তব সাত্তাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে। ছিন্ন করে থাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। বীর তুমি, পুত্র মোর ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানে তো হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়। সে কখন বল বীর্য লোভী, কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কুলের সন্তানে, আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে। এ কি অভিশাপ! মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এ রজনীর প্রেমের ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে বসিতেছে মনে চরম বিশ্বাস। জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরা তলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোবে যশ লোবে রাজ্য লোবে ওই, বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাই হই। নমস্কার। নমস্কার। মহাকাব্যিক চিন্তাভাবনায় জন্ম থেকে পরিত্যক্ত কর্ণের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে মাতা কুন্তীর যে অসাধারণ আহ্বান, তার অসাধারণ উপস্থাপনা কর্ণকুন্তীর সংবাদের মধ্য দিয়ে তা পরিবেশন করলেন পার্থসারথী সামন্ত, অর্পিতা মাইতি, সুদেষ্ণা মাঝি শেঠ, অজন্তা হাজরা এবং সঙ্গতে মুকুন্দ কর্মকার। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন পিতা ভর।